বহরমপুরে কাল পৌঁছানোর পরে আমার এখানে মামার বাড়িতে আমি উঠি। রাত্রিটা কোনো রকম স্টে করলাম মামার বাড়িতেই। সকাল সকাল এখন বেরিয়ে পড়েছি বিষ্ণুপুর কালীবাড়িতে পুজো দিতে। বিষ্ণুপুর কালীবাড়ি খুব জাগ্রত একটা কালীবাড়ি। ওখানে মায়ের দর্শন করতে এখন সকালবেলা যাচ্ছি। অনেক দূর থেকে লোকজন আসে এখানে মায়ের দর্শন পেতে। তো অনেক দিন ধরে এটা আমার ইচ্ছা, আমার মামার বাড়ি যেহেতু বহরমপুরে, অনেক দিন ধরে ইচ্ছা যাব, বাট যাওয়ার সময় বা সুযোগ দুটোই হয়ে ওঠেনি। তো আজকে সকাল সকাল তাই স্নান করে বেরিয়ে পড়লাম মায়ের দর্শন করতে। ওখানে গিয়ে মায়ের দর্শন করে একটু চারপাশটা ঘোরার ইচ্ছা আছে। আর বিকেলে একটা প্ল্যান আছে, সেটা আমি বিকেলে আপনাদেরকে জানাবো আমি কি করছি। তো সাথে থাকুন আর দেখুন কালীবাড়িটার দর্শনটা আপনাদেরকে আমি দেখাবো, কীরকম কালীবাড়ির চারপাশটা বা মায়ের দর্শন কীরকম লাগছে সবটা আমি দেখাবো। সাথে থাকুন, আমিও চাই আপনারা মায়ের দর্শন করুন আমার সাথে সাথে। যতটা পারবো আমি ক্যাপচার করার চেষ্টা করব, সাথে থাকুন। তো ফাইনালি আমি পৌঁছে গেছি কালীবাড়ির সামনে। মোটামুটি একটা মেলা বসছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক লোকজন চলে আসে এখানে, সবাই সকাল সকাল স্নান করে পুজো দিতে চলে এসছে। একটা লম্বা লাইন পড়েছে, লাইনে আমার মা আর দিদান এসে দাঁড়িয়ে আছে ওদিকে। আমি এখন ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি লাইনটা। মোটামুটি লাইন দিয়ে এখন এগোতে হবে। সবাই ঠাকুর জিনিসপত্র নিয়ে এসে পুজো দেওয়ার জন্য ফল প্রসাদ নিয়ে এসেছি। তো সেইভাবেই আমরা এগাচ্ছি, ভেতরে গিয়ে দেখাচ্ছি কি দেখতে পাচ্ছি। তো পুজো হয়ে গেল, এটা আমি বুঝলাম যে এখানে তো অনেক দোকানপত্র আছে, সেখান থেকে আপনারা জিনিসপত্র কিনতে পারবেন পুজো দেওয়ার জন্য। ফুল বা প্রসাদ যা নেওয়ার আপনারা কিনে নেবেন। কিনে একটা লাইন আছে, লাইন ওয়াইজ যেতে হবে। আপনারা আপনাদের স্যান্ডেল যা পরে আসবে সেগুলো রাখার কাউন্টার এখানে করা আছে। স্যান্ডেল রেখে আপনারা ভেতরে যেতে পারবেন, পুজো দেবেন। লাইনটা আজকে যেহেতু মঙ্গলবার, শনি মঙ্গলবার করে প্রচণ্ড ভিড় হয়। আর যেহেতু এটা পৌষকালী, তাই পৌষ মাসে ভিড়টা বেশি হয়। সবাই মূলো তারপর বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে পুজো দিতে এসছে। মায়ের মুখটা সত্যি অসাধারণ। আমি ভিডিও করতে পারিনি কারণ এতটা ভিড় ছিল। আমি ফটো তুলেছি, আপনাদেরকে ভিডিও পরে আপনারা দেখতে পারেন ফটোটা। অসাধারণ মায়ের মুখটা, খুব ভালো লেগেছে। আমি সাজেস্ট করতে পারি আপনারা আসতে পারেন, পুজো দিয়ে যেতে পারেন পৌষ মাসে এসে। আর এখন একটু খেতে ঢুকবে, এখানে অনেকগুলো খাবারের কাউন্টার আছে, তো খেতে ঢুকবো। এখানে কচুরি তরকারি, জিলেপি এইসবই এখানে দেখতে পাচ্ছি আমি। তো এর মধ্যে কিছু একটা খেতে হবে, সকালবেলা আর কোনো অপশান নেই এখানে। তো খেয়ে তারপর আমরা আবার বাড়ি থেকে রওনা দেবো। পুজো হয়ে গেল, মোটামুটি খাওয়া হয়ে গেল। গরম গরম কচুরি আমরা খেয়ে নিলাম। খেয়ে এখন বাড়ি যাওয়ার পথে। এখান থেকে বাড়ি যেতে লাগবে মোটামুটি 10-15 মিনিট। নেক্সট কী করছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি পরের ভিডিও। থেকে নামার পরে এখন মামাবাড়ির দিকে যাত্রা করছি আমি। আচ্ছা, আপনারা ভাবতেই পারেন যে আমি যেমন এখানে লুচি খেলাম, মানে পুরি যাকে বলে, খেলাম, তো ওয়ার্কআউট করার পরেও আমি কেন এগুলো খাচ্ছি।
এটা এই কোয়েশ্চেনটা আসা খুব জেনারিক আপনাদের কাছে। ব্যাপারটা হচ্ছে যে পুজোর স্থানে গিয়ে আমি যদি এখন ব্রাউন ব্রেড আর পিনাট বাটার চাই, তাহলে মার ছাড়া আর কিছু কপালে জুটবে বলে আমার মনে হয় না। তো তার জন্যই ওখানে যা অপশান অ্যাভেলেবেল আমাকে সেটাই খেতে হলো। আর বেশি খাইনি, দুটো মতো খেয়েছি। আর হ্যাঁ, আজকে দিনটা একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি, কখনো কখনো একটু অ্যাডজাস্ট করে নিতে হয়। সবসময় আমি ডায়েট অনুযায়ী যে খেতে পাবো সেটা কোনো মানে সেটা হয়ে ওঠে না। তো সেই জায়গা বিশেষে আমাকে অ্যাডজাস্ট করে নিতে হচ্ছে। আর দেখা যাক এখন নেক্সট ঘরে গিয়ে এখন কী খাচ্ছি আমি জানি না, মা বাড়িতে কী সব বানানো হয়েছে আমার জন্য স্পেশাল আইটেম, তো সেটা কন্টিনিউ করবো তারপরে আমি। হাই বন্ধুরা, কালকে মন্দির থেকে ফেরার পরে আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছিলাম আর দুপুরে একটু ঘুমাতে হয়েছিল, কারণ এখানে আসার পর আমাকে ডিউটি করতে হচ্ছে। বহরমপুরে এসেছি একটা বিশেষ কারণে, তো যাই হোক, কারণটা একটু পার্সোনাল ছিল। তো সেই কারণটা মানে জন্যই আমাকে অনেক রকম কাজ ফেলে রেখে এখানে আসা। আমি ভাবলাম যে তোমাদের সাথে আমি একটু কানেক্ট হই, যাতে এখানে আসার পরে আমি কী করছি না করছি সেগুলো তোমায় দেখাতে পারি। তো তার জন্যই বিশেষ করে আমার কানেক্ট হওয়া। তো আজকে সেকেন্ড ডে, আমি সকাল থেকে একটু বিজি ছিলাম, তাই তোমাদের সাথে কানেক্ট হতে পারিনি। এখন ফ্রি হলাম তাই কানেক্ট হতে পারলাম। এই মুহূর্তে বেরিয়েছি। সত্যি কথা বলতে বহরমপুর এমন একটা জায়গা, এখানে এটা একটা হিস্টোরিক্যাল প্লেস বলতে পারেন, কারণ এটা মুর্শিদাবাদের আন্ডারে পড়ে। মুর্শিদাবাদ মানে আমরা হাজারদুয়ারি বুঝি, যেখানে নবাব সিরাজদৌল্লা থাকতেন। মুর্শিদাবাদ তো এই মুহূর্তে যে মানে হাজারদুয়ারি যেটা আছে সেখানে তো ওই মুহূর্তে যেতে পারছি না, কারণ আমার সেই প্ল্যানিংটা আমি করে আসিনি। সেটা অন্য কোনো এক সময় আসবো, তখন একটা ভিডিও বানাতে পারবো। এই মুহূর্তে বহরমপুরের মধ্যে সেরকম বিশেষ কী জায়গা আছে বলতে গেলে দু তিনটে জায়গা পড়ে, তার মধ্যে একটা জায়গা আমি এখন এই মুহূর্তে যাচ্ছি। সেটা কোন জায়গা আমি গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। চলুন তাহলে আমার সাথে, দেখাচ্ছি কোন জায়গায় আমি যাচ্ছি এখন। বহরমপুরে ঘুরতে যাওয়া বলতে দুটো জায়গা বিশেষ আমার পরিচিত, সেটা হচ্ছে এক হচ্ছে লালদিঘির পাড়, তার সেকেন্ড হচ্ছে স্কোয়ার ফিল্ডের মাঠ। লালদিঘির পাড় হচ্ছে কাপলদের জন্য, যেখানে কাপলরা প্রেম করতে যায়। আর স্কোয়ার ফিল্ডের মাঠ যেখানে মানে মানুষজন একটু হাওয়া খেতে যায়, খেলতে যায়, নর্মাল ক্রিকেট ফুটবল ওখানে খেলা হয়। তো বিশেষ করে পার্কটার থেকে আমি একটু দূরে থাকতেই ভালোবাসি, তো তার জন্য আমি স্কোয়ার ফিল্ডের মাঠে এই মুহূর্তে এখন যাচ্ছি। তো দেখি ওখানে কি পরিবেশটা কীরকম এখন দেখাচ্ছে। তো ঠিক আছে, সাথে থাকুন। আর এখানে ঠান্ডা বলতে সেরকম বিশেষ একটা নেই। শুনছি কলকাতা বন্ধুবান্ধবরা বলছে ওখানেও নাকি এতটাই গরম ফ্যান চালাতে হচ্ছে, বাট হ্যাঁ, এখানে ফ্যান চালানোর দরকার পড়ছে না, কিন্তু ঠান্ডা সেরকম নেই। জেনারেলি বহরমপুরে কিন্তু অনেক ঠান্ডা পড়ে, আমি আগে অনেকবার এসেছি, তো এবার ঠান্ডা আমি সেরকম কিছুই পাচ্ছি না। যদিও আমার ঠান্ডা লেগে আছে অলরেডি, এই ঠান্ডাটা অনেক আগে থেকেই লেগে আছে, মোটামুটি 2 সপ্তাহ হয়ে মানে হতে যাচ্ছে। ঠান্ডাটা কিছুতেই ঠিক করতে পারছি না, এত মেডিসিনস নিচ্ছি, স্টিল সেম থিং। তো দেখা যাক কবে কমছে। আর এই ঘুরে এসে আমাকে আবার অফিসে করতে বসতে হবে, কারণ আমার নাইট শিফট চলছে। তো এখানে আমি ল্যাপটপ নিয়ে এসেছি, এখানে আমার কাজ করতে হচ্ছে। এটুকুই বলার ছিল। এখন দেখি মাঠে কী পরিস্থিতি, আর যেটাই দেখতে পাচ্ছি আমি ডেফিনেটলি সেটা ক্যাপচার করবো। গাইজ, আমি এখন পৌঁছে গেছি স্কোয়ার ফিল্ডের মাঠে। এখন একটু প্রায় সন্ধে হয়ে এসছে, সবাই এখানে দেখছি ইভিনিং ওয়াকে বেরিয়েছে। পেছনে খেলা হচ্ছে, তো আপনারা দেখতে পারবেন। অ্যাকচুয়ালি মাঠটাকে বলছে স্কোয়ার ফিল্ডের মাঠ। স্কোয়ার ফিল্ড মানে হচ্ছে এই মাঠটা পুরোটাই স্কোয়ার টাইপের, পুরোটাই স্কোয়ার শেপে, তার জন্য এটা স্কোয়ার ফিল্ড বলা হচ্ছে। এখানে এটা চারদিকে 4টে কামান রাখা আছে, আমি ভিডিওতে যেরকম দেখালাম, আপনারা দেখেছেন এর আগেতেই। তো মোটামুটি মাঠটা অনেকটাই বড়। আর যখনই কেউ আসে কোথা থেকে, মানে হেলিকপ্টারে করে আসতে পারে এখানে, হেলিপ্যাড টাইপের, হেলিপ্যাড তো নয় অ্যাকচুয়ালি, মানে হেলিকপ্টার নামে এখানে। যখনই কোনো নেতা মন্ত্রীরা আসে তো এখানেই নামে। বহরমপুরে যখন কোনো রকম
পার্টির দিক থেকে বা কোনো সাংগঠনিক দিক থেকে কোনো রকম সমাবেশ ঘটে, তখন পার্টির লোকেরা হেলিকপ্টারে যখনই আসে এখানেই সবাই ল্যান্ড করে। টাইম কাটানোর জন্য স্কয়ারফিল্ডের মাঠ ইটস আ গুড থিং, আপনারা আসতেই পারেন। আর ওদিকে আছে লালদিঘির পাড়। লালদিঘির পাড়টা আমার ঠিক ভালো লাগে না, অতটা প্রেফার করি না, আমি আগেও বললাম, তাই আমি যাই না। স্কয়ারফিল্ডের মাঠে আসলে কী হয়, মানে একটু সময় কাটানো যায়। আজকাল মাঠ দেখতে পাওয়া যায় না। আমি তো কলকাতায় থাকি, কলকাতায় মাঠ খুব কম এরকম দেখতে পাওয়া যায়, বেশিরভাগই সব জায়গায় বাড়িঘর ফ্ল্যাট হয়ে গেছে। আগেকার দিনে কি হতো, যেখানে আমরা মাঠে খেলতে যেতাম ছোটোবেলায়, এখন অনলাইনে সব কিছু হয়ে গেছে, এখন মোবাইলে সবাই গেম খেলছে, তো মাঠে খেলার ব্যাপারটা চলে গেছে। তো এখনও এখানে আসার পরে দেখতে পাচ্ছি এখনও মানুষ খেলছে, তো ভালো লাগে জিনিসগুলো দেখলে, যে মানুষ এখন জিনিসগুলো ভুলে যায়নি, এখনও তারা খেলার সাথে যুক্ত আছে। আমার ইচ্ছে করার সময় পেলে একটু খেলি, কিন্তু আমার সময় হয়ে ওঠে না। তো এখানে কিছুক্ষণ বসবো আমি, আর তারপরে আবার মামাবাড়ির দিকে রওনা দেবো, কারণ রাতে আমার আবার ডিউটি আছে। আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি শীতকালে মুর্শিদাবাদ ঘুরতে আসা, মানে খুব সুন্দর একটা আইডল প্লেস, আপনারা আসতেই পারেন। মুর্শিদাবাদ খুব একটা মানে এখানে খুব ঠান্ডাও পড়ে সেরকমও না, আবার খুব গরম আছে সেরকম ব্যাপারটাও নেই। যারা ইতিহাস ভালোবাসেন, যারা হিস্ট্রি ভালোবাসেন, তারা অবশ্যই এখানে আসতে পারেন। কারণ হাজারদুয়ারি আমি অনেকবার গেছি, হাজারদুয়ারি সত্যি যতবারই যাবেন মনে হবে যে আরও একবার যাই। আর মতিঝিল আছে, কাঠগোলা বাগান আছে, এগুলো মুর্শিদাবাদের বিখ্যাত জায়গা। তো আমি বলবো যে আপনারা আসুন, ঘুরে যান। আমি তো আরও সময় নিয়ে আসলে হয়তো আমি হাজারদুয়ারিটা কভার করতে পারতাম, কিন্তু যেহেতু সময় নিয়ে আসিনি আমি, তাই আমাকে কালকেই ফিরে যেতে হচ্ছে। কালকে আমার ট্রেন 10:21। এমন কিছু মানে এক্সপেন্সিভ নয় হাজারদুয়ারি ঘুরতে আসা বা মুর্শিদাবাদটা ঘোরা। মিনিমাম একটা অ্যামাউন্টের মধ্যেই আপনার সবটা কভার হয়ে যাবে। তো আমি সাজেস্ট করতে পারি আপনারা আসতে পারেন। আর স্কয়ারফিল্ডের মাঠ, লালদিঘির পাড় এগুলো ঘুরতে পারেন যদি আপনাদের ইচ্ছে হয়। বহরমপুরের প্রতি আমার তো আলাদা একটা টান আছে বলতে পারেন আপনারা, কারণ আমার জন্ম এখানে, আমার সব কিছু এখানে। হ্যাঁ, আমি কলকাতায় বড় হয়েছি, কিন্তু জন্ম বলুন বা আমার যাবতীয় আত্মীয় স্বজন যারাই আছে তারা এখান থেকেই বিলং করে। তো যখনই আমি এখানে আসি আমাকে প্রতিটা আত্মীয় বাড়ি ভিজিট করতে হয়, তার জন্য একটু টাইম লেগে যায় আমার সব কিছু ম্যানেজ করতে। এবারও এসে সব আত্মীয় বাড়ি আমার যাওয়া হয়ে ওঠেনি। তো ডেফিনেটলি নেক্সট টাইম আমি যখন আসবো আমি চাইবো যে একবার হাজারদুয়ারিটা ভিজিট করতে আপনাদের জন্য। আজকে ভিডিওটা এতটা অবধি থাকলো। আমি মাঠে কিছুক্ষণ সময় কাটাবো, কাটিয়ে বাড়ির দিকে রওনা দেবো। কালকে আমার সকালের ট্রেন 10:21 বহরমপুর থেকে, আর ওটা পৌঁছতে মোটামুটি 2টার মধ্যে ঢুকে যাবো আমি আমার গন্তব্যস্থলে। আর ভালো থাকুন আপনারা। আমি নেক্সট একটা কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আসবো। আমি কিন্তু এখানে এসেও আমার ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে ভুলিনি, কারণ এখানে আমার জিম যাওয়ার টাইম হয়নি, বাট আমি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করেছি। জিম আমার যাওয়া হচ্ছে না, 2-3 দিন আমার গ্যাপ পড়ে গেল, জিম যেতে পারছি না আমি। তো ফ্রি হ্যান্ডটা আমি করেছি এখানে আসার পরে। তো আপনাদেরকে বলবো যে আপনারা ওয়ার্কআউটটার থেকে দূরে থাকবেন না, ওয়ার্কআউট করুন, ফিট থাকুন। কারণ আমি চাই সবাই যেন ফিট আর হেলদি লাইফ লিড করে, তার জন্য আমার এই চ্যানেলটা ক্রিয়েট করা। তার সাথেও আমি আদার্স ব্লগগুলো করি, কারণ একটা আমার শুধুমাত্র ফিটনেসের উপরে বেঁচে থাকতে পারে না, তাকে বেরোতেও হয়, বাড়ি বাইরে বেরোতে হয়, ঘুরতে হয়, একটু মাইন্ডটা রিফ্রেশ করার খুব দরকার পড়ে। যার জন্য আমার আপনাদের সাথে কানেক্ট করা এই একটাই মেন কারণ, যাতে একটা মানুষ ফিট থাকার সাথে সাথে, চাকরি করার সাথে সাথে সে তার নিজের লাইফের আর কি দিক ফলো করছে, সে তার লাইফটা কীভাবে লিড করছে, আমি এটাই আপনাদেরকে দেখাতে চাই। তাই আমার যখনই যেখানে আমি যাচ্ছি, যাই করছি, আমি আপনাদের সামনে এটা তুলে ধরছি। আর এটা আমার খুব ভালো লাগে যে আপনারা আমাকে দেখছেন, আমাকে ফলো করছেন, এটা আমার কাছে অনেক বড়ো একটা পাওনা। তো থ্যাংক ইউ। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আর কালকে বাড়ি যাই, তারপর নেক্সট কন্টেন্টে আপনাদের সামনে আসবো। টাটা।